যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দিকে ধেয়ে আসছে শক্তিশালী হারিকেন হিলারি। আঘাত হানলে এটি হতে যাচ্ছে ৮৪ বছরের মধ্যে অঙ্গরাজ্যটিতে প্রথম কোনো হারিকেনের ঘটনা। এই মুহূর্তে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের সমুদ্র সৈকতে আছেন সহকর্মী লস্কর আল মামুন। সরাসরি যাচ্ছি তার কাছে। মামুন, আমি এই মুহূর্তে রয়েছি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে। আমরা দেখতে পাচ্ছি যে প্রশান্ত মহাসাগরের যে বিশাল জলরাশি সেটি এখনও কিছুটা শান্ত রয়েছে, তবে সময়ের সাথে সাথে এটি আরও অশান্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এই প্রথমবারের মতো ৮৪ বছরের মধ্যে সবচেয়ে বড় একটি ঘূর্ণিঝড় আঘাত হানতে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে হিলারি। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন এবং সতর্ক অবস্থায় রাখা হয়েছে প্রশাসনের বিভিন্ন স্তরের যে দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে। সতর্ক অবস্থায় রাখা হয়েছে নৌ গার্ডকে এবং কোস্টাল গার্ডকে। আমরা একটু আগে লক্ষ্য করেছি যে এই প্রশান্ত মহাসাগরের তীরে যে সমস্ত ভ্রমণ পিপাসুরা ছিলেন তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এবারের যে হিলারি ঘূর্ণিঝড় সেটির যে সতর্ক সংকেত ছিল, অর্থাৎ ক্যাটাগরি 4 ছিল, সেই ক্যাটাগরি 4 থেকে কিছুটা নামিয়ে ক্যাটাগরি 3 করা হয়েছে কিছু সময় আগে। অর্থাৎ যে ধরনের শক্তিশালী ঘূর্ণিঝড়টি আশঙ্কা করেছিল তার থেকে কিছুটা শক্তিশালী কম হওয়ার কারণে প্রশাসন এই আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সেটিকে নামিয়ে 3 ক্যাটাগরি করা হয়েছে। তারপরেও একটি বড় ধরনের ঘূর্ণিঝড়ের আশঙ্কা করছে এখানকার স্থানীয় প্রশাসন এবং একই সাথে ক্যালিফোর্নিয়ার বাসিন্দারা যারা রয়েছেন তারা কিন্তু একটি চরম আতঙ্কের মধ্যে এই মুহূর্তে রয়েছে বলা চলে। আমরা জেনেছি সবশেষ খবরে সেটি হচ্ছে যে ঘূর্ণিঝড়টি ক্যালিফোর্নিয়ার সীমান্তবর্তী মেক্সিকোর বাহা এবং সেই বাহা অঞ্চলে আঘাত হানার কথা রয়েছে। এখন সময় শনিবার এবং এই শনিবার এখন হচ্ছে সকাল 10টা, এখানে প্রায় 11টা, এর কিছু সময় বেশি হয়েছে। তবে আশঙ্কা করা হচ্ছে বিকেল নাগাদ এটি আশঙ্কা করা হচ্ছে যে আঘাত হানতে পারে মেক্সিকোর বাহা অঞ্চলে, এবং সেটি কিন্তু ক্যালিফোর্নিয়ার এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরে রয়েছে। অর্থাৎ ক্যালিফোর্নিয়া থেকে 300 কিলোমিটার দূরে সান্দিয়াগোর পরের যে সীমান্তবর্তী এলাকা সেটি হচ্ছে মেক্সিকোর বাহা অঞ্চল। সেখানটিতে কিন্তু এই ঘূর্ণিঝড় হিলারি আঘাত হানার কথা রয়েছে, এবং যদি সেটি আঘাত হানার পরে সেটি কিন্তু ক্যালিফোর্নিয়ার উপকূল অঞ্চল অর্থাৎ লস অ্যাঞ্জেলেস সহ ফ্রেজনো এবং যে লং বিচ সহ সান্দিয়াগো বিভিন্ন এলাকায় আঘাত হানবে। এটির মধ্যে বলা হয়েছে যে এটি সবচেয়ে একটি বড় বন্যারও আশঙ্কা করা হয়েছে এবং সব ধরনের প্রস্তুতি প্রশাসন নিয়ে রেখেছে। এখন অপেক্ষার পালা কখন সেই ঘূর্ণিঝড়টি আঘাত হানে সেটি দেখার বিষয়। তো এই ছিল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার যে বড় ঘূর্ণিঝড় হিলারির সবশেষ আমার কাছে থাকা। সরাসরি যুক্ত ছিলাম যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস থেকে।